আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে খুব সহজে বাসায় হট কফি তৈরি করা যায়। আমি আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন দেরি না করে দেখা যাক আজকের রেসিপি। প্রথমে আমি একটি কাপের মধ্যে 1 চামচ ইনস্ট্যান্ট কফি নিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ চিনি। এবার এতে একটু গরম জল দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত কফির কালারটা একটু চেঞ্জ হচ্ছে। এবারে একটি পাত্রে আমি 400 মিলিলিটার লিকুইড মিল্ক নিয়ে এটাকে চুলায় বসিয়ে দেব। এবার অপেক্ষা করব একটা বলক আসা পর্যন্ত। এই পর্যায়ে আমি দুধটাকে জাল করে হাফ করে নিয়েছি, আর এবারে একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে দুধে আমি অল্প একটু ফোম তৈরি করে নেব। এবারে ঢালা সুবিধার্থে দুধটাকে আমি একটা জগের মধ্যে নিয়ে আস্তে আস্তে কাপের এক পাশ দিয়ে ঢেলে দিচ্ছি। ব্যাস তৈরি হয়ে গেল দারুণ মজাদার হট কফি। সো ভিউয়ার্স, আমি আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। আর এরকম আরও মজার মজার রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। থ্যাংক ইউ ফর ওয়াচিং। আল্লাহ হাফিজ।